अभी तक हमारे चैनल को सब्सक्राइब नहीं की तो अभी सब्सक्राइब बटन क्लिक कर दो और साइड में जो बेल बटन है उसको भी क्लिक कर दो, इसीलिए कि हमारे नए नए वीडियो आपका मिस ना। আসেন উচ্চ আওয়াজে প্রাণ ভরা ভালোবাসায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু সালাত ও সালাম প্রাণ ভরা ভালোবাসায় দেবেন। আপনারা সালাম দেন তো দাঁড়িয়ে, ইয়া নবী সালামু আলাইকা বললে অসুবিধা নেই তো? কেন এখনো কথা শোনা যায় ইয়া বললে নাকি শিরক হবে। কেন শিরক হবে না? ইয়া নবী তো দূরে আছে, ইয়া বলা যাবে না, ও নবী গায়েব বলছে। আরে নবী কোথায়? নবী কোথায়? প্রত্যেকটা মুমিনের অন্তরে নবী আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা মুমিন না মুনাফিক? তোমাদের ইয়া বললে অসুবিধা নেই, মুনাফিকের ইয়া বললে হয়তো অসুবিধা হতে পারে, কারণ নবী নেই তো। নবী কোথায়? মসজিদে। তাই তো আবু দাউদ শরীফের হাদিস, মসজিদে ঢোকার আগে নবীকে সালাম দিতে হয়, তারপরে ঢোকার দোয়া পড়তে হয়, জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ বুখারী শরীফের হাদিস, কবরের কাছে গিয়ে কি বলছে? আসসালামু আলাইকুম, বলুন ইয়া ইয়া আছে না নাই? ও তার বেলা অসুবিধা নেই, বলছে ওটা আমার দাদু তো, ওখানে অসুবিধা নেই। ওটা আমার নানা তো, ওখানে অসুবিধা নেই। ওটা আমার আত্মীয় তো, ওখানে অসুবিধা নেই। আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেবে ইয়া নবী বলে, ওখানে অসুবিধা, কারণ নবী তো আমার আপন নয়। যার আপন তার জন্য অসুবিধা নাই, ঠিক না বেঠিক? আমাদের জন্য রাসূল আপন। যে আপন নয় বলতে সে মুরগি যাক, আমাদের দেখার দরকার নেই। আমরা রাসূলের আপন মনে করেছি, ভালোবাসি, আমরা রাসূলের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেবো, কারণ দাঁড়ানোর দলিল আছে। সাহাবারা দাঁড়িয়ে সালাম দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া নবী সালাম طلع البدر علينا من شنيعات البداية وجب الشكر يا حبيب سلام يا نبي نامو يا حبيب نامو يا حبيبي কঠিন মাহশরের দিনে কি আছে মোদের কপালে? গুনাহগার উম্মাহ আতো
হাবিব। আল্লাহ আপনাদের সালামকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।